হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা খাবো ভাত, সাথে আছে খিচুড়ি, কারণ আজকে সরস্বতী পুজো, তাই আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে। আর আছে এক টুকরো পেঁয়াজ, আছে একটা বেগুন ভাজা, আর আছে একটা ইলিশ মাছ ভাজা। এখানে আছে পালং শীষ, আর আছে একটুখানি টক ডাল। টক ডালের সাথে আছে এই আলুর চোখা, আর আছে তার সাথে একটা এই সাইজের সরপুঁটি মাছ। তো এইটা দিয়ে আজকে আমি আমার লাঞ্চ সারবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ আমার সাথে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা খাবো সাদা ভাত, সাথে খাবো খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই খিচুড়ি খাবো। এখানে আছে এক টুকরো পেঁয়াজ, এটা আছে এক টুকরো বেগুন ভাজা, এখানে আছে একটা ইলিশ মাছ ভাজা, আর আছে একটু পালং শাক। তার সাথে আছে একটু টক ডাল, টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে টক ডাল, আর আছে একটা সরপুঁটি মাছ ঝাল করা আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে ঝাল। তো এইটা দিয়ে আজকে আমি আমার ভিডিও সারবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ আমার সাথে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লেটস গেট স্টার্টেড। আচ্ছা, আমি এখন খাবো না, খিচুড়ি খাবো। তুমি তো বললে আমি এনে দেবো, না ছেলেকে বলছি না নিয়ে, সেটাই হচ্ছে আমি এনে দেবো, আর কি আছে এই তো বলিনি। টাকাটা কে দিল? তাহলে 200 টাকা দিয়েছে পর্দা লাগার জন্য। আমার এই খাতা বার যাবো আমি আবার। আচ্ছা ঠিক আছে, না আমি তোমার ঠিক আছে, চুপ করো ওখানে খাতে কোনো কাজের ম্যানেজমেন্ট করতে পারো না, শুধু সব না না আমি এনে দেবো, কি আছে আমি এনে দিচ্ছি।